ফরিদপুরে নদী ভাঙ্গন রোধে জিও ব্যাগ স্থাপন কার্যক্রমের উদ্বোধন। ফরিদপুর থেকে সিনিয়র স্টাফ রিপোর্টার মাহবুব হোসেন পিয়ালের প্রতিবেদনে বিস্তারিত। ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের ইউসুফ মাতুব্বর ডাঙ্গি নদীর ভাঙ্গন কবলিত এলাকায় নদী ভাঙ্গন রোধে জিও ব্যাগ স্থাপন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার ২৬ জুন বিকালে নদী তীরবর্তী এলাকায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কার্যক্রমের উদ্বোধন করেন ফরিদপুর সদর ৩ আসনের সংসদ সদস্য চৌধুরী নায়াব ইউসুফ আহমেদ। এ সময় তিনি বলেন, নদী ভাঙ্গন দীর্ঘদিনের একটি সমস্যা। ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত মানুষের দুর্ভোগ কমাতে এবং নদী তীরে রক্ষায় সরকার আন্তরিকভাবে কাজ করছে। জিও ব্যাগ স্থাপনের মাধ্যমে ভাঙ্গনের ঝুঁকি হ্রাস পাবে এবং এলাকার মানুষের জানমাল ও কৃষিজমি সুরক্ষায় ইতিবাচক ভূমিকা রাখবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি আরও বলেন, জনগণের স্বার্থ সংশ্লিষ্ট উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে সরকারের পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট সকলের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। নর্থ চ্যানেল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউপি বিএনপি নেতা মুস্তাকের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানি উন্নয়ন বোর্ড ফরিদপুরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব হোসেন, ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তানভীর চৌধুরী রোবেল, মহানগর যুবদলের সাধারণ সম্পাদক রেজওয়ান বিশ্বাস তরুণ, শহর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রেজাউল ইসলাম, কোতোয়ালী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হাসান চৌধুরী রঞ্জন, বিএনপি নেতা মুজিবুর রহমান, রোবেল হোসেন দুলাল সহ স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতাকর্মী, সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা এবং বিপুল সংখ্যক এলাকাবাসী। স্থানীয় বাসিন্দারা নদী ভাঙ্গন রোধে এই উদ্যোগকে স্বাগত জানিয়ে দ্রুত কাজ সম্পন্ন করার আহ্বান জানান। তাদের প্রত্যাশা, প্রকল্পটি বাস্তবায়িত হলে নদী তীরবর্তী মানুষের দীর্ঘদিনের ভাঙ্গন আতঙ্ক অনেকটাই দূরে হবে। আমার যথাসাধ্য চেষ্টা আমি করব, বাকিটা আল্লাহর ইচ্ছা, যেন এই চরের মানুষের ঘরবাড়ি জমি জমা যেন এই নদী গর্ভে না চলে যায়। এটা আমার চেষ্টা 100% থাকবে। এবং প্রতিবার আমি যখনই সংসদে কথা বলি, তখন এই পদ্মার কথা বলি, নদী ভাঙনের কথা বলি, আপনাদের কথা বলি যে আপনাদের জীবন বাঁচবে যদি এই নদীতে বাঁধ, সরকারকে অনুরোধ করি বাঁধ দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ বাঁধ হবে এবং আপনাদের ঘরবাড়ি বাঁচবে, জমি বাঁচবে।